হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম নাইফের জগতে। তো আজ চলে এসেছি আমরা একটা শোরুমে। এখানে অনেক খেলনা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাচ্চাদের যত খেলনা, সাইকেল, তারপরে মোটর সাইকেল, সব ধরনের খেলনা আছে এখানে। বাগেরহাটে আসার পর থেকে নাইফের জন্য ওইভাবে সেরকম একটা খেলনা কেনা হয়নি এখন পর্যন্ত। তো এই দোকানের সামনে থেকে নাইফ অনেকবার গিয়েছে, ওর খুব পছন্দ এই দোকানটা। নাইফ মারো তো, একটু একটা একটা করে মারবা, আস্তে আস্তে সুন্দর করে মারবা। এই তো মারো, আরেকটা মারো, আরেকটা মারো। নাইফ আরেকটা মারো। হ্যাঁ লেগেছে, এবার পেরেছো? তো নাইফ এখানে বিভিন্ন খেলনা ট্রাই করছিল যে কোন খেলনাটা কিনবে। আমরা দেখছিলাম যে নাইফের জন্য কোন খেলনাটা ভালো হয়, বিভিন্ন খেলনা ট্রাই করে। তো নাইফ এখান থেকে কোন খেলনাটা কিনেছে সেটা দেখতে হলে নেক্সট পার্ট দেখতে হবে। নেক্সট পার্ট কালকে আসবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।